হ্যালো ফ্রেন্ডস, গুড ইভিনিং সবাইকে। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। আমার নতুন একটি ভিডিওতে আমার সমস্ত বন্ধুদেরকে অনেক অনেক ওয়েলকাম। তাহলে চলো আজকের ভিডিওটা শুরু করি। তার আগে বলি যে আমি কি ভিডিও করব। আমি তো ব্লগ ভিডিও করতে সময় পাচ্ছি না, একদমই কদিন ধরে সময় পাচ্ছি না। তা সেই জন্য ব্লগ তো করতে পারছি না একদমই। মানে সারাদিনের কাজকর্ম যে করছি তাড়াহুড়োর মধ্যে, সেখানে আর ভিডিও মানে ফোন নিয়ে আর ভিডিও করে করার মতো সময় পাচ্ছি না। তো সেই জন্য তো হচ্ছে না। তো সেই জন্য এখন সন্ধ্যেবেলা একটুখানি সময় পেলাম, তো চলে এলাম তোমাদের সঙ্গে একটুখানি কথা বলতে। আর কি বলতো, অনেকদিন থেকেই সমানে রিকোয়েস্ট আসছে আমার কাছে যে পার্ট 2 করো। আমি একটাই মানে এরকম ভিডিও তো বেশি একটা করি না, মানে চ্যালেঞ্জিং ভিডিও যেগুলো বেশি একটা করি না, কিন্তু অনেক দিন থেকেই না এই চ্যালেঞ্জটা আসছে, মানে রিকোয়েস্টটা আসছে যে এই চ্যালেঞ্জিং ভিডিওটা আবার করার জন্য। মানে আমি একবারই করেছিলাম ওই স্নিজিং চ্যালেঞ্জটা, মানে হাঁচো বলা করার ভিডিওটা। তা ওটার জন্য আবার মানে সমানে রিকোয়েস্ট করে যাচ্ছে। আর আমি এমনকি লাইভ করছি, তো লাইভে এসেও সবাই বলে যাচ্ছে যে ওইটা করো ওইটা করো। তো আমার সময় হচ্ছিল না করার মতো। তা আজকে একটুখানি সময় পেলাম, তাই ভাবলাম যে চলো ভিডিওটা তোমাদের জন্য করি। জানি না কি হবে, করছি শুরু। তা কটা হ্যাচ্ছে হবে কি হবে আমি জানি না। তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা, দেখি শেষ পর্যন্ত কি হয়। তো চলো শুরু করি। এই যে ওনার এটা নিয়ে নেব, আগেরবারও করেছিলাম এটা দিয়ে, এই যে এটা দিয়েই করব। তো চলো এখন শুরু হয়ে যাই, তারপর দেখছি শেষ পর্যন্ত কতটা কি হয়। তোমরা সাথে থাকো আর দেখতে থাকো, দেখো কটা কি হ্যাচ্চো হতে পারে, মানে হয় আমার। তো চলো শুরু তো করছি, জানি না কটা কি হবে। আর তোমরা এক একজন যা রিকোয়েস্ট করেছো না এই ভিডিওটা নিয়ে, আমি সত্যি ওইরকম করতে পারবো না। তা আমি আমার মতো করে করছি, তোমরা দেখো। আমার তো চোখ দিয়ে জল বেরিয়ে যাবে, হ্যাচ্চো আর হবে না। চোখ দিয়ে জল বেরোনোর উপক্রম হয়ে গেছে, কিন্তু হলো না। ফার্স্ট টাইম ট্রাই করলাম, হলো না। আবার করি, ট্রাই করতে থাকবো, যতক্ষণে না হবে দেখা যাক কতক্ষণ করতে পারি। হচ্ছেই তো না, অথচ চোখ দিয়ে জল বেরিয়ে যাচ্ছে। কি হচ্ছে বলো, একটাও হ্যাচ্চো আসছে না, কি করবো বলো। আবার করছি। দেখি আবার চেঞ্জ করি এদিকটা, হচ্ছে তো না। চোখ দিয়ে আগে জল বেরিয়ে যাবে, কিন্তু হ্যাচ্চো হবে না।
হচ্ছে না। কেন হ্যাচ্ছ হচ্ছে না আমি বুঝতে পারছি না, দিকে কাশি, মানে কি বলবো। হ্যাচ্ছোর জায়গায় কাশি হচ্ছে। দেখি হ্যাচ্ছো আছে, হ্যাচ্ছো হলো কি হলো আমি নিজেও জানি না। কি করবো এবার বলো। আমি ভাবলাম যে হ্যাচ্ছো হ্যাচ্ছো হতে থাকবে, সে তো হচ্ছেই না। কি করব তাহলে, মানে আর কতক্ষণ করবো বলো তো, আর কতক্ষণ করব, না হলেও কতক্ষণ করব বলো। তোমরা তো কমেন্টে 30 মিনিট, তাহলে আর কি করবো বলো, কতক্ষণ আর করব। একটাও তো হ্যাচ্ছো হলো না, একটাও না। ঠিক আছে, আরো একবার ট্রাই করি। কি হচ্ছে চোখে জল বেরিয়ে যাচ্ছে, হ্যাচ্ছো আসছে। লঙ্কা পুড়িয়ে নিয়ে আসবো, লঙ্কার ঝাঁঝ হলে হয়তো হ্যাচ্ছো হবে। আজকে কি বার? আজকে মঙ্গলবার।
এবার আর কি করব বলো, তোমরা তো দেখলে পুরো ভিডিওটা, আর কি বলবো, একটাও ভালোভাবে হ্যাচ্ছো হয়নি। কি আর করব, তোমরা বলেছো ট্রাই করতে বড় করে ভিডিও করতে, তো ততক্ষণ তোমাদের সামনেই থাকলাম আর তোমাদেরকে দেখালাম সবটা। যদি কিছু না হয় তো আমি কি করব বলো, তোমরা এমনটাই দেখো। তাহলে তোমরা এমনটাই দেখো পুরো ভিডিওটা, আর কমেন্ট করে বলো তোমাদের কেমন লাগলো। ভালো লাগলে লাইক দিও। তাহলে চলো আর বেশি বড় করবো না ভিডিওটা, এখানে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ। তোমরা সব ভালো থেকো, সুস্থ থেকো আর অনেক হ্যাপি থেকো। তাহলে চলো আজকের মতো সবাইকে টাটা, বাই আর গুড নাইট।